ইয়াহু ভূত ভূত মে। এই কোথায় উঠেছিস? রাত দুপুরেও শান্তি নেই, একটুখানি ঠান্ডা বাতাস বইছে, আমি ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য ছাদে এলাম। আর ইনাদের দুই মহারথীকে নিয়ে আসলাম। এই এক মহারথী আর এই যে এক মহারথী, দেখো দেখো কিরকম চোখ জ্বলছে, মনে হচ্ছে দুটো ভূত ভূত মে, তো না? হ্যাঁ সিম্বা বল বল বল, ভূত তো তুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভূত মে। ওই নারকেল গাছ থেকে ভূত আসুক, এসে তোকে খেয়ে নি। হ্যাঁ আয় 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 ভূত আয়, দেখো কিরকম হাওয়া দিচ্ছে। আর ওরা চুপচাপ ছাদের উপরে। এই কোথায় গেলি কোথায় গেলি? কই দেখি। আমি 3 তলার ছাদের উপরে উঠেছি আর ওদের তাতেও হচ্ছে না, ওরা একদম চিলেকুটার উপরে উঠে বসে রয়েছে গো। কিরে নাব্বি, দেখো কিরকম চোখগুলো, দেখো ভূতের মতো জল জল করছে, একদম ভূত। অন্ধকারে যে এসে হার্ট অ্যাটাক করে মরে যাবে তোদের দেখে, বুঝতে পারছিস? এই টাকা দেখেছিস? তোর মুখটা যত সুন্দর না, এই রাত্রিবেলা তত বিগ্রহ লাগছে। কানগুলো ভেঙে দেবো, কালগুলো ভেঙে দেবো। নাম যত রাত্রিবেলা খেলা। নামবি? এই দেখো দেখেছ, 2 নম্বর ভূত। আমার দুটো ভূত। নাম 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 মার দেবো। কিরে হ্যাঁ, সোনার খনি আছে কানে? সোনার খনি আছে? হ্যাঁ নাম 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 তাড়াতাড়ি নাম নাম। হ্যাঁ ওই তো 2 ভূত আমার। এইটা যাক না যাক, 3 তলার ওপর থেকে যাবে একদম, আমি কিচ্ছু করতে পারবো না। হ্যাঁ এই দেখো কোথায় চলে গেছে। এই বেরো, চলে গেলাম, বেরো তাড়াতাড়ি বেরো। ওই দেখো, হ্যাঁ হ্যাঁ যা, ওপারে চলে যাবি, একদম একদম ওপারে নিচে, একদম যা। মনে করলাম একটু শান্তিতে হাওয়া ছেড়েছে, ছাদে এসে একটু বসি, হাওয়া খাই, গাছপালাগুলোও দেখা হবে। ওখানেই ঢুকেছে। এই তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, এনে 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 চলে গেলাম, আমি চলে গেলাম। ওই দেখো।